খালি কেমন আর কেমন, এত ট্যাস আর ট্যাস, কেন ট্যাস খাইতে খাইতে হাঁপাইয়া গেছি। সো চলেন আজকের আমরা রেসিপি নিয়ে আলাপ করি। আজকের রেসিপি হচ্ছে কাচ্চি চিকেন রেসিপি। সো যা যা প্রয়োজন আছে সব জিনিস আমরা হচ্ছে একসাথে নিয়ে নিয়েছি। সো এখন হচ্ছে আমরা আমাদের সাইজ করা বা পিস করা মাংসের ভিতরে হচ্ছে আমরা আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এগুলো দিয়ে দিচ্ছি। ঠিক আছে? আর সাথে আর একটা জিনিস, ওটা হচ্ছে যে পেস্তা বা কাজু, বাদাম বাটা এগুলো দিতে হবে। সো তারপর হচ্ছে আপনার যে ময় মশলা যেগুলো আছে, যেমন হচ্ছে যে মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, লবণ, একটু বিট লবণ, তারপর হচ্ছে আপনার ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সব ধরনের গুঁড়াগুলা, মশলাগুলো, শাহি জিরা গুঁড়া এগুলো দিতে হবে, গরম মশলা গুঁড়া। সো তারপর আপনার সস দিয়ে দিতে হবে, টমেটো কেচাপ দিতে হবে, আর সয়া সস। তো সয়া সস নিয়ে এখানে একটু কাহিনী করছি আমি, সেটাও ভিডিওতে দেখতেই পাচ্ছেন। সো আর একটা জিনিস হচ্ছে আপনার সব থেকে মেইন জিনিস, সেটা হচ্ছে আপনার টক দই। সো টক দই দিতে হবে, টক দই না দিলে জিনিসটা মেডিটেশন করে আপনি মজা পাবেন না। সো এরপর হচ্ছে সুন্দরভাবে লাড়াচাড়া দিয়ে দিতে হবে। সুন্দর করে ভালো করে না মিক্স করলে মশলাগুলো মাংসের ভিতরে ঢুকবে না, এই কারণে হচ্ছে ভালো করে সুন্দরভাবে এটা করে মেডিটেশন করতে রাখতে হবে। মিনিমাম 2 ঘন্টা রাখতে পারলে ভালো হয়, কিন্তু 2 ঘন্টা না রাখা সম্ভব হলেও মিনিমাম আধা ঘন্টা রাখতে হবে। আর এর পরবর্তীতে হচ্ছে আপনার চালটাকে সেদ্ধ করে নেবেন 70%, মিনিমাম 70% আপনারা রান্না করে নেবেন। সো ওইখানে আপনি কী করবেন, অল্প কিছু তেজপাতা, এলাচি আর একটু লবঙ্গ, এইগুলো যদি পারেন একটু দিয়ে দেবেন গরম পানির ভিতরে। সো আর এরপর হচ্ছে আর একটা জায়গায় আপনি হচ্ছে একটু পরিমাণ মতো তেল নেবেন। তেলের সাথে সাথে আপনার যে ম্যারিনেট করা যে মাংসটা ছিল, সেটা হচ্ছে কড়াইয়ের ভিতরে ওই তেলের ভিতর দিয়ে দিয়ে সুন্দরভাবে লাড়া দিতে হবে, কারণ লাড়া না দিলে আপনার হচ্ছে মশলাটা হচ্ছে নিচে আপনার কড়াইয়ের নিচে লেগে যাবে। সো তখন হচ্ছে আপনার এটা হচ্ছে এটা পোড়া গন্ধ আসতে পারে, তখন আপনার বিরিয়ানিটা পুরো নষ্ট করে দেবে। সো এইখানে একটা স্পেশাল মশলা ছিল, সো স্পেশাল মশলাটা আমি মিসিং করে গেছি, সেটা হচ্ছে নাম বলবো না, সেটা আমার নিজের তৈরি স্পেশাল মশলা। সো যাই হোক, তার পরবর্তীতে আপনার ভালো ভালো করে ওটা নাড়াচাড়া করতে হবে। আর যারা স্পেশাল মশলাটা কী কী দিয়ে বানানো জানতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন বা হচ্ছে কমেন্ট করবেন। এর পরবর্তীতে হচ্ছে একটা পাত্রে আমি হচ্ছে যে আমার ঘি দেওয়া উচিত ছিল, কিন্তু আমি এখানে তেল দিছি, কারণ ওই রাত্র তখন বাজে 2টা 2:30, তখন আমি ঘি কই পাবো। সো সয়াবিন তেল দিয়ে আমি কাজগুলো সেরে ফেলছি। বড় লোকের তেল সয়াবিন তেল, মানে ঘির থেকে এখন সয়াবিন তেলের দাম বেশি। সো এরপর হচ্ছে এটা সুন্দরভাবে তেলের ভিতর চালটা দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নেবেন। সো নেড়ে চেড়ে নেওয়ার পর আপনি হচ্ছে যে আবার আপনার তারপর চালটা দেবেন, চালের উপর মাংস দেবেন। সো মাংসটা দেওয়ার সাথে সাথে ঝোলও দেবেন। ঝোলের পরিমাণটা যেন কম থাকে, বেশি যেন না হয়। সো তাহলে হচ্ছে যে বিরিয়ানির বদলে আপনাকে খিচুড়ি খেতে হবে, যেটা সোজা কথা আমার। সো পরবর্তীতে দেওয়ার পর এটার উপরে হচ্ছে একটু হালকা পরিমাণে তেল ছিটিয়ে দেবেন। ঠিক আছে? মানে যেটা ঘিরির কাজটা তেল দিয়ে করতেছি। সো এরপর একটু বেরেস্তা দিয়ে দেবেন। বেরেস্তা দেওয়ার পর আপনার হচ্ছে চালগুলা দিয়ে দেবেন। এটা হচ্ছে চিকেনের ফার্স্ট লেয়ার। সো দেওয়ার পর হচ্ছে আপনি করবেন, এটার উপর ভালো করে পরিমাণে হচ্ছে চালটা দিয়ে দেবেন। চাল দেওয়ার পর আবার মাংসগুলো দিয়ে দেবেন। মাংসগুলো দিয়ে দেওয়ার পর আপনি হচ্ছে করবেন আবার, ওখানে হচ্ছে যে আপনি ব্রেস্তা দিয়ে দেবেন, সাথে হচ্ছে টক দই, বাদাম বাটা, এগুলো একসাথে মিক্স করে নিয়েছিলাম। আপনারা আলাদা আলাদা চাইলেও দিতে পারেন। সো এগুলো দিয়ে দেবেন, চারিদিকটা একদম ছটায় ছিটিয়ে দিয়ে দেবেন। আর যদি একটু বড়লোকস হন তাহলে অবশ্যই একটু জাফরান, সেটা একটু পানিতে গোলায় নেবেন। গোলায় দিয়ে দিলে জাফরানের একটা ঘ্রাণ আসবে। সো আর হচ্ছে দেখতে সুন্দর হবে। সো তারপর হচ্ছে লাস্ট যে চাল যতটুকু ছিল, মানে বেশি ছিল না আমার, তো যতটুকু ছিল ততটুকু দিয়ে দিয়েছি। তার উপর টক দই আর হচ্ছে যে বাদাম বাটা এগুলো দিয়ে দিয়েছি। সো আর একটু সয়াবিন তেল, জাফরানের কাজটা করে দিয়েছি, সয়াবিন তেল। সো
ঠান্ডা লেগে গেছে ভাই। ভিডিও করছি 2022-এ আর আপলোড করবো 2023-এ, এইটাই হচ্ছে আমি। মানে এত আলিশা ভাই ভিডিও এডিটিংয়ের সময় নেই, কারণ একটু আমার ইউটিউব চ্যানেলে একটু ঝামেলা চলতেছে, এই কারণে ওইটা নিয়ে ফোকাস দেওয়ার কারণে ভিডিও বানানো আছে, কিন্তু হচ্ছে করতে পারতেছি, পাবলিশ করতে পারতেছি না, মানে এডিট করার সময় পাচ্ছি না, অনেক ধরনের ঝামেলায় আছি। সো যাই হোক, এরপর হচ্ছে একটা পাত্র দিয়ে পাত্রটা ঢেকে দেবেন। ঢেকে দেওয়ার পর সর্বোপরি লাস্ট পর্যন্ত আপনার ব্রেসটা দিয়ে তারপর ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে আপনার আটা দিয়ে সুন্দরভাবে পাত্রটার মুখটা চারিদিক থেকে আটকাবেন। এটা কিন্তু হচ্ছে চিকেন, এটা হচ্ছে যে আপনার কাচ্চি চিকেন বিরিয়ানি, সম্পূর্ণ এটা কিন্তু ভাপে তৈরি করতে হবে। সো প্রসেসিংগুলো দেখতেছেন, সো সব কিছু জেনে যাবেন। এর পরবর্তীতে ভালো করে আপনার হচ্ছে যে যত ধরনের জেনে মুখটা আটকাতে হবে, যেন কোনোভাবে ভিতরের হাওয়াগুলো যেন বাইরে না আসতে পারে। মিনিমাম যদি আপনি এইভাবে করতে পারেন, মিনিমাম তাহলে 15 মিনিটের ভিতরেই হবে। আর যদি এইটা যদি না করতে পারেন, তাহলে আপনার মিনিমাম আধা ঘন্টার টাইম লাগবে। সো আমার মতে হচ্ছে আপনি 15-20 মিনিটের ভিতরেই আপনার বিরিয়ানিটা তৈরি হয়ে যাবে। সো একদম সিম্পলের ভিতরে রান্না করা। আর আমাদের আরেকটা চ্যানেল আছে, সো সেই চ্যানেলটা হচ্ছে আমরা সম্পূর্ণ গাড়ির উপরে রিলেটেড যত ভিডিও আছে, আপনি যেমন বাইক, প্রাইভেট কার, এইগুলো সম্পর্কে আমরা হচ্ছে বিস্তারিত ট্রেনিং দেওয়ানোর ভিডিও থাকে। সো যদি ভালো লাগে অবশ্যই ওই চ্যানেলটা যাবেন, দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর সাথে সাথে আমাদের এই চ্যানেলটাকেও সাপোর্ট করবেন। সো এটাই হচ্ছে আপনাদের কাছে চাওয়া, আর কিছুই না। সো এর পরবর্তীতে সুন্দরভাবে আর কি করবেন, আটকায় দিয়ে আর কোনো কাজ না, 10-15 মিনিট ঘুরবেন, গান গাবেন, চিল্লাবেন। সেটা আশেপাশে এসে লাড়ালাড়ির কোনো চিন্তা ভাবনা নেই, একদম নিভু জলে দিয়ে দেবেন, ও ওর মতন হতে থাকবে। ও আর একটা ভালো কথা, আমাদের ইউটিউব চ্যানেলের নামটা চেঞ্জ করবো, কী নাম দেওয়া যায়? সো যদি আপনাদের মাথায় থাকে অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। সো এক ফাঁকে আবার আসবেন, আসে একটু দেখবেন, এই যে দেখেন আমার বিরিয়ানি হয়ে গেছে, কিন্তু দেখতে দেখতে বিরিয়ানি হয়ে গেছে। মেন কথা ক্লিপ অনেকগুলো হারাইয়া গেছে, খুঁজে পাই না, এই কারণে ভিডিও অনেক শর্ট হয়ে গেছে। সো এর পরবর্তীতে আপনি যেভাবে পারেন এটা করবেন। তখন আনুমানিক রাত 3:30 বাজতে ছিল, 3টা 3:30 এরকমের টাইম। মানে না খায়া ভিডিও বানাই। যাই হোক, সো খোলা টোলা হওয়ার পর আপনার হচ্ছে আশেপাশটা পরিষ্কার করে নেবেন, না হলে হচ্ছে হবে না। সো এখানে একটা ক্লিপ ছিল, ক্লিপটা মিসিং হয়ে গেছে, কোনো সমস্যা নেই। এই যে সুন্দরভাবে লাড়াচাড়া দিয়ে মানে মিক্স করে দিচ্ছি আমি চালগুলোর কালারগুলো। সো মিক্স হয়ে যাচ্ছে, আর মাংসগুলো আলাদা করে দিচ্ছি। এতে হচ্ছে আমার যখন হচ্ছে আমি খাবারগুলো সার্ভ করবো, তখন আমার সুবিধা হবে। সো এরপর হচ্ছে আমি আমার হচ্ছে যে বিরিয়ানির ডেকোরেশন করে ফেললাম রাত্রবেলায় ঘুম ঘুম চোখে, যেভাবে 2-3 টুকরো মাংস দিয়ে দিলাম, ঠিক আছে। আর হচ্ছে যে ওই যে রাইস, কাঁচামরিচ পাইছি, আর হচ্ছে যে পেঁয়াজ পাইছি, আর কিছুই পাইনি। দেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি আজকের মতন। আল্লাহ হাফিজ, গুড বাই, টাটা। আর আমার ভিডিওটার ভয়েসটা একটু আগে পরে আসতে পারে, এডিটিং বুঝি না তো এই কারণে। সো টাটা, বাই বাই।